হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনাদের বাসা বাড়িতে ব্যবহৃত বা আমরা যে বাসা বাড়িতে যে রেগুলেটরগুলো ব্যবহার করি এগুলোর ভিতরে কোন রেগুলেটরটা কেনা উচিত, অর্থাৎ ফ্যান ডিমার বলে এটাকে। আপনারা জানেন এটা দিয়ে আপনি চাইলে আপনার সিলিং ফ্যানের স্পিড কম বেশি করতে পারবেন। এটা সাধারণত 200 ওয়াটের হয়ে থাকে। তো এগুলো বোঝার একটা সহজ উপায় আছে যে আসলে কোনটা ভালো এবং কোনটা খারাপ, কোনটা সহজে নষ্ট হয়ে যাবে এবং কোনটা একটু বেশি দিন স্থায়ী হবে। তো চলেন আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। তো যে কোনো রেগুলেটর আপনি হাতে নিলে প্রথমে রেগুলেটরটাকে ব্যাক কভারটা খুলবেন। এই যে আমরা এখানে 3টি রেগুলেটর, এগুলো তিনটাই লোকাল রেগুলেটর। এই 3টা রেগুলেটর আমি আপনাদের সামনে খুলেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেগুলেটরের ভিতরে যে ভলিউমটা আছে সেটাকে পটেনশিওমিটারও বলে। এইটা দেখেন অনেক চিকন, আর ওইটা দেখেন এটা ডাবল পার্ট, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে ডাবল পার্ট, এটা সিঙ্গেল পার্ট। এটাকে ডাবল ভলিউম বলে, এটাকে সিঙ্গেল ভলিউম বলে। এইটার ভিতরে এই সবুজ কালারের যেটা দেখতে পাচ্ছেন এটাতেও আছে, এটাতেও আছে। এটার নাম হচ্ছে ডায়াক। আর এই 3 পায়া বিশিষ্ট যেটা এটাকে বলা হচ্ছে ট্রায়াক। এখন কথা হচ্ছে যে যেসব রেগুলেটর গুলো মানে ভালো সেই রেগুলেটর গুলোর ভিতরে আপনার সাধারণত এই ডাবল ভলিউম হবে, ঠিক আছে? এটার ভিতরে 2টা পার্ট থাকবে এবং এটার পাশাপাশি যে ট্রায়াকটা ইউজ হবে এই ট্রায়াকটা একটু সাইজে দেখতে বড় হবে। আর কম দামি বা নিম্নমানের যে রেগুলেটর গুলো হবে এগুলোর ভিতরে এটা সিঙ্গেল ভলিউম থাকবে, হ্যাঁ। এবং এর ট্রায়াকটা হবে এরকম ছোট অপেক্ষাকৃত অনেক ছোট আকৃতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই 3টা রেগুলেটরের মধ্যে এইটার ভিতরেও সিঙ্গেল ভলিউম ইউজ করা হয়েছে। এটার ভিতরে ট্রায়াক যেটা আছে এটাও ছোট ট্রায়াক আকৃতিতে, এবং এটার ভিতরে সিঙ্গেল ভলিউম। তার মানে হচ্ছে এগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এটা হয়তো বা প্রথম দিকে একটু কাজ করবে কিন্তু এটা বেশি দিন স্থায়িত্ব হবে না, হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু এই যে রেগুলেটর গুলো আছে এগুলো দেখতে মোটামুটি শক্তিশালী এবং এগুলো খুবই ভালো সার্ভিস দেয়। তো আপনারা যখন কিনবেন একটু ভালো করে দেখে নেবেন যে আসলে কোনটা সিঙ্গেল ভলিউম এবং কোনটা ডাবল ভলিউম। অবশ্যই ডাবল ভলিউমটা নেবেন, সাথে ট্রায়াকটা যেন একটু বড় থাকে। এই ধরনের রেগুলেটর গুলো যদি আপনারা কেনেন আশা করি আপনারা ওই যে ঘন ঘন রেগুলেটর নষ্ট হয়ে যায় এটা থেকে আপনারা মুক্তি পাবেন এবং অনেকদিন আপনারা এই রেগুলেটর গুলো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য। আবার হাজির হব আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।